A S Mojumder Chiropractic। আপনার নাম পরিচয় দেন। আমার নাম মাসুদ পারভেজ। হ্যাঁ, আমি কোয়ান্টামে আছি অর্গানিয়ার হিসেবে। আচ্ছা, তো উনি আর ওনার বাড়ি কোথায়? খুলনায়। খুলনায় বাড়ি। ওনার খুলনা বাড়ি। ওতে উনি আসছে আমার এখানে। সত্যি কথা বলতে ওনার হলো কোমর এবং সার্ভাইকাল প্রবলেম। ওনার লাম্বার ডিস্ক এবং সার্ভাইকাল ডিস্ক খারাপ, যার কারণে এখানে ব্যথা হইল, হাতে ব্যথা হয়, ওনার কোমরে ব্যথা হয়, পায়ের পেশিতে ব্যথা হয়, হাঁটুতে একটু ব্যথা হয়। আমরা আজকে 2 দিন ওনার কাজ করেছি, 2 দিন চিকিৎসা দিয়েছি, 2 দিন আমরা অ্যাডজাস্টমেন্ট করেছি, অনেক মানে ট্রাকশন যা যা থাকে আমরা সবটাই ওনাকে দিয়েছি। তো দেওয়ার পরে এখন আপনার গত রাত্রে এই হাতের সমস্যাটা, অথবা এখন যে আমরা কাজ করে এলাম, আপনাকে নামাজ পড়তে দিলাম, দৌড়ে দিলাম, বসতে দিলাম, উঠতে দিলাম, এগুলো একটু দেখাতো কি বল। এটা আমার এখানে আগে উঠা বসা করে দেখেন, আপনি বসেন। হ্যাঁ, উঠেন। হ্যাঁ, নিচে নামেন। এটা কতদিন করেন না? এই সামনে ঝোঁকার ব্যায়ামটা অনেকদিন করি না। কতদিন? আমি তো বছর 2 হবে। 2 বছর যাবত, 2 বছরের বেশি হবে। 2 বছর যাবত এখানে যেতে পারেন না। জি। এখন যাচ্ছেন। মানে আমরা শুরু করেছি, আমরা বলছি যে সবটাই করবেন, আপনি কোনোটাই বন্ধ করবেন না। বেশ কয়েকটা অ্যাক্সিডেন্টের পরে কিছু ইনজুরি হয়েছিল। বান্দরবনে যেহেতু থাকি আমি, পাহাড়ে বাইকও চালানো লাগে, তো বেশ কিছুদিন ধরেই ব্যথা ছিল। আজকে আমরা 2 দিন থেরাপি নিলাম, এখন ভালো মনে হচ্ছে একটু। ভালো বলতে একটা 10% ফিলিং গুড। আর যেহেতু কাজের একটু ব্যথা আছে, এজন্য বোঝা যাচ্ছে না। আগামী কালকে নিয়েছিলাম, সকালবেলায় ভালো ফিল করেছি, যেহেতু ব্যথাটা কমে গিয়েছিল। আজকে আবার এখন একটু থেরাপি নিয়েছি, একটু ব্যথা আছে। এই থেরাপি ব্যথাটা চলে গেলে আবার ফিলিং আশা করছি যে ইনশাআল্লাহ ভালো ফিল। এখন উঠা বসায় যে আপনার মূল সমস্যা ছিল, সেটা ওঠা বসায় যে ব্যাক পেইন যেটা ছিল, যে ইনজুরির কারণে যেটা ছিল, ওইটা এখন মনে হচ্ছে যে 10 to 20% ব্যথা কম মনে হচ্ছে আর কি। আচ্ছা, 10 to 20, আচ্ছা, আপনি যদি 5% বলেন আমরা সেটা মাইনে নিচ্ছি। 10 to 20% ব্যথা কম মনে হচ্ছে। এখন ওই থেরাপির কারণে একটু পেইন আছে, বাট ওটা থেরাপির পেইন মনে হচ্ছে সব মিলে আর কি। আচ্ছা, তো উনি যখন আরো আসতে হবে আমার এখানে, উনি আসার পরে পুনরায় যদি সুযোগ পাই আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।